আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে অরিজিনাল দেশি মুরগি কেনার উপায়। কারণ আমার অনেক বন্ধু আসলে জানতে চান যে আমি 100% অরিজিনাল দেশি মুরগি কীভাবে কিনবো, কারণ তারা মুরগি কিনতে গেলে প্রতারিত হয়। অনেক অসাধু যারা ব্যবসায়ী আছেন, যারা আসলে অরিজিনাল দেশি মুরগির কথা বলে তাদেরকে সোনালী মুরগি বা ক্রস মুরগিগুলো দিয়ে দেয়। তো যার জন্য আজকে এই ভিডিওটি করা। আপনারা আমার হাতে যে একটি মুরগি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল দেশি মুরগি এবং এটার বয়স আনুমানিক 5 মাসের উপরে হবে। তো একটা দেশি মুরগি আসলে কেনার উপায়গুলো কি? কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই দেশি মুরগি এবং সোনালী মুরগি প্রায় সেম, খুব কঠিন হয়ে যায় যে আসলে একটা অরিজিনাল দেশি মুরগি চেনার ক্ষেত্রে। তো এখানে কিছু আপনার বেসিক ধারণা আছে যেগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে কিন্তু খুব সুন্দরভাবে এই উপায়গুলো আপনারা চেক করে কিন্তু অরিজিনাল দেশি মুরগি চিনতে পারেন। তো প্রথমে আমি যদি আপনাদেরকে যে মুরগির পাটা দেখাই, আপনারা একটু পাটা দেখেন। এই পাটা কিন্তু একদমই আপনার খসখসা। সাধারণ দেখা যায় যে আপনার সোনালী মুরগির পাগুলো মসৃণ হয় বা তাদের পাগুলো একটু তেলতেলে হয়, কিন্তু অরিজিনাল দেশি মুরগির পাগুলো কিন্তু একটু খসখসা হবে। আপনারা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন এবং এটার কালার হবে অনেকটা নীল টাইপের। যেমন আপনার সোনালী মুরগির পাগুলো হয় সাদা বা হলদে, একটু গাঢ় হলদে এরকম হয়, কিন্তু অরিজিনাল দেশি মুরগির পাগুলো একটু আপনার নীল টাইপের হবে এবং হলদে টাইপেরও কিছু আছে যেগুলো অসাধু ব্যবসায়ীগুলো দিয়ে দেয়, কিন্তু ওগুলো আসলে সোনালী মুরগি। কিন্তু দেশি মুরগি হলদে আছে, কিন্তু ওগুলো পাগুলো হবে খসখসা। আপনারা যদি খুব লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু এটার পা খসখসা আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন এই দেশি মুরগির পা দেখলে। এবং তারপরে যে আরেকটা পদ্ধতি যেটা আছে সেটা হচ্ছে এই যে আপনার মুরগির খোপা দেখলে, দেশি মুরগির খোপাগুলো যদি আপনারা দেখেন, এটা কিন্তু সাধারণত দেখা যায় যে আপনার সোনালী মুরগির খোপাগুলো এরকমই অনেকটা এরকমই হয়, কিন্তু তাদের খোপাগুলো কিন্তু একটু লাল কম হয়। কিন্তু দেশি মুরগির খোপাগুলো অতিরিক্ত মানে সোনালী মুরগির তুলনায় অনেক বেশি গাঢ় লাল হয়। আপনারা খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন যে এটা সোনালী মুরগি কিনা এবং দেশি মুরগি কিনা। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে এই আমার হাতে যে দেশি মুরগি যেটা আছে, এটার খোপাগুলো কিন্তু একদমই আপনার টকটকে লাল, এবং সোনালী মুরগিগুলো কিন্তু আপনার এত লালটা হবে না, কিন্তু এটা কিন্তু লাল। আপনারা একটা সোনালী মুরগি এবং দেশি মুরগি একত্রে যদি দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল দেশি মুরগি এবং এটা হচ্ছে সোনালী মুরগি। এবং এরপর হচ্ছে দেশি মুরগির যে আপনার যে শরীর যেটা আছে, এটা কিন্তু একটু শক্ত হবে। সোনালী মুরগির শরীরটা একটু নরম হবে এবং তারা যদি ফিট খাওয়ায় সেক্ষেত্রে কিন্তু আরও নরম হবে। এবং দেশি মুরগি যদি ফিটও খাওয়ানো হয় তারপরে কিন্তু এদের শরীরটা অনেক শক্ত হবে এবং আপনার শরীরের যে পশম যেগুলো আছে এগুলো কিন্তু খসখসা আছে এবং পশমগুলো দেখলেই বোঝা যাবে যে, এবং এটা আকার ইঙ্গিত এবং তার শরীরের যে স্ট্রাকচার মানে বডির যে গঠনগুলো আছে সেটাও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা সোনালী মুরগি এবং এটা হচ্ছে দেশি মুরগি। তো দেশি মুরগির বডির গঠনটা আসলে কেমন? সাধারণত সোনালী মুরগির গঠনগুলো একটু বড় হয়, কিন্তু দেশি মুরগির সোনালী মুরগির তুলনায় এটা গঠনটা একটু ছোট হয়। দেশি মুরগির থেকে সোনালী মুরগির থেকে অনেকটাই দেখবেন যে ছোট হবে এবং এটা শরীরে প্রচুর পরিমাণে শক্ত থাকবে। এবং তার পাশাপাশি কিন্তু এই দেশি মুরগিগুলো পাগুলো কিন্তু ছোট ছোট হবে। সোনালী মুরগির পা দেখা যায় যে তাদের পাগুলো একটু বড় বড় হয় এবং অনেক বড় বড় হয়, কিন্তু দেশি মুরগির তুলনায় অনেক বড়ই আসলে বলা চলে। কিন্তু আপনার দেশি মুরগির পাগুলো কিন্তু সোনালী মুরগির তুলনায় ছোট ছোট হবে। এবং এই দেশি মুরগিগুলো কিন্তু অনেক ধরনের আপনার অনেক শরীরে শক্তি থাকবে এবং তার পাশাপাশি কিন্তু তারা অনেক শব্দ করবে, কক শব্দ করবে, তারা আসলে ডাকবে। সোনালী মুরগি কিন্তু সচরাচর অতটা ডাকে না, তারা একটু চুপচাপ থাকতে পছন্দ করে, কিন্তু দেশি মুরগিগুলো অনেক ডাকবে এবং তারা ডাকাডাকি করবে। এই কয়েকটা যে আপনার দেশি মুরগির যে লক্ষণগুলো আছে, দেশি মুরগির যে ভাবভঙ্গিগুলো আছে, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই সোনালী মুরগি এবং দেশি মুরগি কিন্তু তফাৎটা আপনারা বুঝতে পারবেন। এবং আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমরা চাই না যে আসলে কোনো নতুন উদ্যোক্তা ভাই আসলে দেশি মুরগি লালন পালন করতে গিয়ে সোনালী মুরগি কিনে তারা আসলে প্রতারিত হোক। কারণ একটা খামারি উদ্যোক্তা ভাই নতুন শুরু করতে চায় অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে, তো তারা শুরু করার আগেই যদি লসের সম্মুখীন হয় আসলে সেটা কোনোভাবেই কিন্তু কাম্য নয় এবং সেটা আমরা কখনোই চাই না। আমরা চাই একটা খামারি সে সম্পূর্ণ বুঝুক এবং এই দেশি মুরগি লালন পালন করে সে লাভ করুক এবং আরও তার দেখা দেখি আরও 5-6 জন এই দেশি মুরগিগুলো লালন পালন করুক এবং আমাদের দেশে যে দেশি মুরগি যে জাতটা হারিয়ে যাচ্ছে এগুলো তারা টিকিয়ে রাখুক এবং মাংসের যে চাহিদা যেটা আছে, যে অরিজিনাল দেশি মুরগির যে মাংসের যে স্বাদটা, সেই স্বাদটা তারা পূরণ করুক। এবং এই দেশি মুরগির ডিমেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বা অন্যান্য যে মুরগিগুলো যে ডিমে যে ভিটামিনগুলো না থাকে সেটা কিন্তু দেশি মুরগির ডিমে কিন্তু থাকে। তো আমি চাইবো অবশ্যই আপনারা এই জিনিসগুলো লক্ষ্য করে তারপরে কোনো ক্রেতা বা কোনো খামারি থেকে যদি মুরগি কিনেন তাহলে এই জিনিসগুলো দেখে তারপরে মুরগিগুলো কিনবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামতগুলো অবশ্যই দিবেন। ধন্যবাদ সবাইকে।